ডগমগ খুশিতে আজ ছোট্ট মেয়ে মিনা, মনের ভিতর গুনগুনিয়ে বাচ্চা যেন বিনা। আজকে বাবা কাজের চাপে পারবে না তো যেতে, পাড়ার কাকুর সাত ধরেছে আনন্দেতে মেতে। তাহার সাথে চলেছে আজ রূপগঞ্জের হাটে, সারাটি দিন নিত্য নতুন সুখের ঘোরে কাটে। ফেরার পথে সন্ধে বেলা বসে কাকুর কোলে, ঘুম লতানো দেহখানি তার বুকেতে দোলে। স্বপ্ন দেখে বাবার গন্ধ মাখছে যেন দেহে, আদর করে বাবা তাহার চুমছে গভীর স্নেহে। হঠাৎ যেন বাজ পড়ল মাথার উপর তার, পিষছে কেহ শরীর খানি 100 কেজি ভার। এ কি হলো, বাবা তো নয়, দস্যু তাকে মারে। কোমল দেহ এলিয়ে পড়ে আর তো নাহি পারে, ধস্তাধস্তি করে যখন কামড় দিল নাকে, চমকে উঠে শয়তানটি চড় লাগালো তাকে। জোরসে চেপে বলল হেঁকে, চুপ থাকবি এখন, এসব কথা জানলে কেহ বাঁচবি না তো তখন। ক্লান্ত দেহে কেঁদে মরে বাবা মাকে ডাকে, রক্ত ঝরা দেহখানি কোনো ক্রমে ঢাকে। ফুরফুরানো মনের রঙে রক্তের ছোপ পড়ে, এমন কেন মানুষগুলো হিংস্র হয়ে ধরে। কাকু হয়েও সন্তানেরে ছাড় দেয় না তারা, এদের তোমরা ছাড় দিও না মানুষ হলে যারা, এদের তোমরা ছাড় দিও না মানুষ হলে যারা। শিশুদেরই স্বপ্ন ভুবন মুচড়ে কেড়ে নেয়, তাদের যেন এই পৃথিবী মৃত্যুদণ্ড দেয়, তাদের যেন এই পৃথিবী মৃত্যুদণ্ড দেয়। তাদের কেহ ছাড় দিও না, মারো মারো যেথায় পাও। মানবতার গান তোমরা যত পারো গাও, মানুষরূপী শয়তানদের চামড়া খুলে নিয়ে কাঁচা মরিচ লাগিয়ে দাও ছুরিতে শান দিয়ে। এই দুনিয়ায় কেহ যেন পীড়ন নাহি করো, সুখের ভুবন গড়বে সবাই এই প্রতিজ্ঞা ধরো। সুখের ভুবন গড়বে সবাই এই প্রতিজ্ঞা ধরো।